প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে ভাইব্রেশন বা কম্পন শব্দের জন্য প্রয়োজন হয়। কম্পন না হলে কিন্তু শব্দ তৈরি হবে না। তাহলে আমরা দেখাবো যে ভাইব্রেশন ইজ নেসেসারি ফর প্রডিউসিং সাউন্ড। তাহলে আমাদের কি চাই? একটা টিউনিং ফোর্ক চাই, একটা রাবার প্যাড চাই, আর একটা প্লাস্টিকের বল চাই। তাহলে আমরা দেখাবো যে এই তিনটে জিনিস দিয়ে যে ভাইব্রেশন ইজ নেসেসারি ফর প্রডিউসিং সাউন্ড। তাহলে শব্দ তৈরি করতে হলে আমাদের ভাইব্রেশন বা কম্পন প্রয়োজন। ঠিক আছে, তো এটা প্রমাণ করে দেখাচ্ছি। যে প্রথমে দেখে নিই শব্দ কিভাবে এই টিউনিং ফর্ক থেকে আসছে, সেটা একটু দেখে নিচ্ছি আমরা। তো এখানে দেখো, আমরা এই শব্দটা দেখব। তো দেখো, এই টিউনিং ফোর্ক থেকে আমরা কিন্তু একটা শব্দ পাচ্ছি। এবার আমরা দেখব যে এইটা কিভাবে এই টিউনিং ফোর্কের যে প্রংস, আমাদের টিউনিং ফোর্কের তিনটা পার্ট আছে। এটা হচ্ছে প্রংস, এই দুটো প্রংস, স্টেম, এই দুটো প্রংস। ঠিক আছে, তাহলে আমরা দেখব যে এই প্লাস্টিকের বল আমরা একটা নিয়ে নিয়েছি, বা পিত বল নিয়ে আমরা এটা কাজটা করতে পারি। তা দেখবো আমরা ভাইব্রেশন করার পর এখানে আমাদের কীভাবে এটা ভাইব্রেট হচ্ছে কিনা, সেটা আমরা এখান থেকে এই পরীক্ষা থেকে দেখব। তাই দেখো, এই প্রংসটার ফোর্স দিয়ে এই প্লাস্টিকের বলটাকে দূরে সরিয়ে দিচ্ছে, তার মানে প্রংসটা কিন্তু ভাইব্রেট করছে। তো দেখো, এই পরীক্ষা থেকে আমরা প্রমাণ করলাম যে ভাইব্রেশন ইজ নেসেসারি ফর প্রডিউসিং সাউন্ড। অর্থাৎ কম্পন না হলে কিন্তু সাউন্ড তৈরি হবে না বা শব্দ তৈরি হবে না। আমাদের কম্পন কিন্তু প্রয়োজন শব্দ তৈরি করার জন্য। ঠিক আছে, তাহলে এই পরীক্ষা থেকে আমরা দেখালাম যে শব্দ তৈরি করার জন্য কম্পন প্রয়োজন। দ্যাট ইজ ভাইব্রেশন ইজ নেসেসারি ফর প্রডিউসিং সাউন্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবে। থ্যাংক ইউ এভরিবডি ফর ওয়াচিং দিস ভিডিও।